আসসালামু আলাইকুম গাইস, ইটস মি আরমান সারোয়ার। ওয়েলকাম টু অ্যানাদার নিউ ব্লগ। সো আজকের ব্লগে একটি ভিন্ন টপিক নিয়ে আলোচনা করব, বিকজ আপনাদের ডে বাই ডে এই কোশ্চেনটি থাকে যে নতুন বাইক পারচেস করার পর 2000 থেকে 2500 বা 4000 5000 কিলোমিটার রাইড করার পর বাইকের ইঞ্জিন সাউন্ড কেন নষ্ট হয়ে যায়, সার্ভিসিং করানোর পরও বাইকের ইঞ্জিন সাউন্ড কেন নষ্ট হয়ে যায়। সো এই প্রবলেমটি সবারই থেকে থাকে অ্যান্ড কম বেশ সবাই আমাকে কোশ্চেন করেন। যারা আমার ইউটিউব চ্যানেলে ইউটিউব সাবস্ক্রাইবাররা আছেন তারা সবাই আমাকে কম বেশ এই কোশ্চেনটি করেন। তো আজকে আমি আপনাদের এই প্রবলেম সলিউশন করার ট্রাই করব। আমি আমার বাইকের 25 থেকে 30,000 কিলোমিটার রাইড করার পর আমার বাইকের ইঞ্জিন সাউন্ড কেন নষ্ট হয় না, কী কারণে নষ্ট হয় না, আমি সে সম্পর্কে বিস্তারিত আলোচনা করব। তার আগে আরেকটি ছোটো কথা না বললেই নয়, যারা আরমান সারোয়ার ইউটিউব চ্যানেলটি এখনো সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই আরমান সারোয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলবেন অ্যান্ড পাশে থাকার বেল আইকনটি অবশ্যই অন করে দিবেন। আর যারা অলরেডি আরমান সারোয়ার ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। তো নাম্বার 1, কী কারণে আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে যাবে বা ইঞ্জিন সাউন্ড স্মুথনেস পাবেন না। নাম্বার 1 হচ্ছে আপনি যদি বাইকের ইঞ্জিন অয়েল টাইম টু টাইম যদি চেঞ্জ না করেন তাহলে আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে যাবে। নাম্বার 2 হচ্ছে আপনার বাইকের যে অয়েল ফিল্টারটা থাকে, তো আমি আমার সুজুকি জিক্সার SF FI বাইকটির অয়েল ফিল্টারটা দিয়ে দেখাচ্ছি। সো এই অয়েল ফিল্টারটা যদি আপনি যথাসময়ে যদি চেঞ্জ না করেন তাহলে আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে যাবে। নাম্বার 3, আপনি যদি কোনো ডুপ্লিকেট ইঞ্জিন অয়েল ইউজ করেন তাহলে আপনার ইঞ্জিন সাউন্ড নষ্ট হয়ে যাবে। নাম্বার 4, অনেকে অনেক পাকনামি করে বা না বুঝে একটি ভুল কাজ করেন, যে ধরুন সাপোজ আপনি ফার্স্ট সুজুকির একটি ব্র্যান্ডের মোবিল ইউজ করলেন, সেকেন্ড টাইম আপনি মোটুল ইউজ করলেন, থার্ড টাইম আপনি লিকুইড মুলি ইউজ করলেন। তো এইসব কারণে আপনার বাইকের ইঞ্জিন সাউন্ড নষ্ট হওয়ার রিজন থাকে, বিকজ আপনি যে ব্র্যান্ডেরই মোবিল ইউজ করেন না কেন মিনিমাম আপনি 3 বার এই ব্র্যান্ডের মোবিল ইউজ করার পর তারপর নতুন একটি ব্র্যান্ডের মোবিল ইউজ করার থিঙ্কিং করবেন, কারণ আপনার বাইকের ইঞ্জিনের সাথে তো ম্যাচ খাবে না, অর্থাৎ মানিয়ে নিতে পারবে না। যদি বারবার আপনি ইঞ্জিন অয়েল চেঞ্জ করেন তাহলে মানিয়ে নিতে পারবে না। অ্যান্ড আরেকটি কারণ থাকে নাম্বার 5, যে নতুন বাইক পারচেস করার পর অনেকে ভুল করে যে 2000-3000 কিলোমিটার পর্যন্ত মিনারেল ইউজ করে, তারপর মানুষের কথা শুনে সিনথেটিক্স 100% পিওর সিনথেটিক্স অয়েলটি ইউজ করে, যার কারণে ইঞ্জিন সাউন্ডটা নষ্ট হওয়ার রিজন থাকে। কারণ আপনার নতুন বাইক, আপনার বাইকের ইঞ্জিন বাল্ব, পিস্টন, আদারওয়াইজ যা কিছুই আছে এই বাইকটির ইঞ্জিনের মধ্যে সব কিছুই নতুন। কারণ আপনি বাইকটি যখন রাইড করেন বা ব্রেকিং পিরিয়ড নামে একটি কথা আছে নতুন বাইকের, যেটা মানতে হয়। এ কারণে অবশ্যই 4000 কিলোমিটার পর্যন্ত মিনারেল ইউজ করতে হবে, কারণ মিনারেল ইঞ্জিন অয়েল হচ্ছে অনেকটাই আঠার মতো ঘন, যার কারণে আপনার বাইকের ইঞ্জিন সতেজ রাখার ট্রাই করে। যারা সিনথেটিক্স অয়েল ইউজ করেন তারা অবশ্যই 8000 কিলোমিটার পর থেকে আপনারা সিনথেটিক্স ইউজ করবেন অ্যান্ড 4000-4500 কিলোমিটার রাইড করার পর আপনারা হাফ সিনথেটিক্স অয়েল ইউজ করবেন, তাহলে আপনার বাইকের ইঞ্জিন পারফরমেন্স টু গুড পাবেন। তো এখন আসি, আমি কেন 20,000 থেকে 25,000 কিলোমিটার রাইড করার পর আমার বাইকের ইঞ্জিন সাউন্ড স্মুথনেস পাই আগের মতোই, অর্থাৎ ব্র্যান্ড নিউ বাইকের মতো। আমি যখন আমার বাজাজ NS 160cc বাইকটি রাইড করি তখন আমার বাইকটি 25 থেকে 30,000 কিলোমিটার রাইড হয়ে যায়, কিন্তু আমার ইঞ্জিন সাউন্ড এতটাই স্মুথ ছিল, যারা আমার বাইক নিয়ে রাইড করতো যে বলতো যে তোমার বাইক 25 থেকে 30,000 কিলোমিটার রাইড করার পর বাইকের ইঞ্জিন সাউন্ড এতটাই স্মুথ। এর রিজন একটাই, আমি মোটুল ইঞ্জিন অয়েল ইউজ করতাম। মোটুল ইঞ্জিন অয়েল হচ্ছে ওয়ান অফ দ্য বেস্ট বাংলাদেশের জন্য পারফেক্ট একটি অয়েল। আমি মোটুল মিনারেল ইউজ করতাম 4000 কিলোমিটার পর্যন্ত, তারপর 4000 থেকে 7000 কিলোমিটার আমি হাফ সিনথেটিক্স ইউজ করি, তারপর থেকে আমি 100% সিনথেটিক্স মোটুল ইঞ্জিন অয়েল ইউজ করতাম, যেটা আমাকে লং লাস্টিং পারফরমেন্স দিত। কারণ মোটুল ইঞ্জিন অয়েল হচ্ছে ইঞ্জিনের ক্ষয় রোধ করে, যার কারণে আরও বাইকের ইঞ্জিন সাউন্ড টু গুড হয়ে যায়। নাও আমি সেকেন্ড টাইম সুজুকি জিক্সার SF FI বাইকটি পারচেস করেছি। এই বাইকটির ফার্স্ট থেকে আমি মোটুল অয়েল ইউজ করতেছি, অর্থাৎ আমার বাইক 3000 কিলোমিটার অলরেডি রান হয়ে গেছে, আমি এখনও পর্যন্ত মোটুল মিনারেল ইউজ করতেছি। অলওয়েজই মোটুল ইঞ্জিন অয়েল ইউজ করব। অ্যান্ড 4000 কিলোমিটার পর্যন্ত আপনারা অবশ্যই 400-500 কিলোমিটার রাইড করার পর ইঞ্জিন অয়েল চেঞ্জ করে দেবে, তাহলে আপনার বাইকের পারফরমেন্স টু গুড পাবেন। তো আশা করি আমি আপনাদের কোশ্চেনের আনসার দিতে পেরেছি অ্যান্ড প্রবলেম সলিউশন করতে পেরেছি। তো আজকের ব্লগে পর্যন্তই, দেখাবো ইনশাল্লাহ নেক্সট ব্লগে। ততদিন পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন অ্যান্ড ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।